বলো কি সমস্যা কিসে বলো ব্যাটারি লাগাইলে অন করলে অফ হয়ে যায় চার্জ কি ল্যাপটপ ব্র্যান্ড ডেল ডেল ল্যাপটপ ব্যাটারি লাগাইলে অফ হয়ে যায় চার্জার লাগানো অবস্থায় চার্জার অবস্থা লাগাও তো লাগাও দেখি একটু সমস্যাটা এনামুল একটা প্রবলেম পাইছে এই ল্যাপটপটা একটু চেক করে দেখি কি সমস্যা দেখি এটা কি ল্যাপটপ ডেল ওকে অন হচ্ছে না অন হয় অন হয়ে হ্যাঁ আবার অফ হয়ে যায় লেখছে কি একটা মেসেজ দিছে দেখো the battery cannot be identified the system will be unable to charge this battery ঠিক আছে F1 দিলে এটা অন হবে চলবে ঠিক আছে F1 দিলে চলবে কিন্তু বেশিক্ষণ থাকে বন্ধ হয় কখন ওপেন করার পরে বন্ধ দেখি বন্ধ হয়নি এইভাবে কতক্ষণ চলবে সেই সময় তো দিয়া সাজাতে বলবে আমি তো F1 দিলাম চলবে বাট দেখো তো চার্জ হয় কিনা চার্জার ওখানে যাও কার্সরটা চার্জার এখানে নাও হ্যাঁ কি লেখা আসছে নো ব্যাটারি প্রেজেন্ট এবার কি করো এটা খুলে ফেলো পাওয়ার কেবলটা এই বন্ধ হয়ে গেছে ব্যাটারি ছাড়া ওপেন হয়ে থাকে ব্যাটারি ছাড়া আবার ওপেন হয়ে থাকে চলে এটা ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে তোমাকে ফার্স্ট একটা মেসেজ দিছে প্রত্যেকটা বায়োসে মনে করো একটা সিস্টেম থাকে পোস্ট অপারেটিং সিস্টেম যেটা বলে মেসেজ দেয় এটা তোমার যে ব্যাটারিটা ভালো আছে কিনা ব্যাটারিটা নষ্ট হয়ে গেছে কি ঠিক আছে ব্যাটারি লাগানো থাকবে কিন্তু ব্যাটারি ছাড়া চলবে এরকম সিস্টেম ব্যাটারি ছাড়া চলবে চার্জার দিয়ে ব্যাটারি লাগানো থাকবে না ওই ব্যাটারি নষ্ট ওটা বাদ তুমি আমাকে সলিউশন দিয়েছো আমি সলিউশন দিলাম ব্যাটারি নতুন একটা কিনে লাগাতে হবে আমি আগে পাইছি যে ব্যাটারি ছাড়া হয় কিন্তু তাহলে তুমি আমার কাছে কেন আসছো যে সমস্যা নিয়ে তোমাকে দাঁড়াও নেক্সট সলিউশন আইসো তোমাকে আমি কি করি না আমি তো আগে ব্যাটারিটা পাল্টাও প্রবলেম সলভ ঠিক আছে ব্যাটারিটা রিপ্লেস করো নতুন একটা ব্যাটারি নিয়ে ঠিক আছে আর কতদিন চালাবে এটা তো বাদ